চালের বস্তার আড়ালে পাচার প্রচুর পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ। অসম বাংলা সীমানা পাকড়িগুড়ি এলাকা থেকে প্রচুর নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করল আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম থানার বারবিশা ফাঁড়ির পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ত্রিপুরাগামী একটি চালের বস্তা বোঝাই ট্রাক আলিপুরদুয়ার জেলার অসম বাংলা সীমানা থেকে আটক করে জেলা পুলিশ। সেই ট্রাকের চালের বস্তা সরালে বেরিয়ে আসে প্রচুর নিষিদ্ধ কাফ সিরাপের বোতল। সূত্রের খবর, প্রায় 28,500 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করা হয়েছে, যার মূল্য প্রায় 75 লক্ষ টাকা। গ্রেফতার একজন। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।